বন্ধুরা, আগের ভিডিওতে আপনাদের পাত্তাবান টি গার্ডেন দেখিয়েছিলাম। এখন আমরা দার্জিলিং নিউ মার্কেটের ওপর দিয়ে যাচ্ছি। এটি মূলত দার্জিলিং শহরের কেন্দ্রস্থল। আমরা এখন যাচ্ছি ঘুম স্টেশন দেখতে। দার্জিলিং একটি ফুলের শহর। প্রায় প্রতি বাড়িতেই ফুলের টব এবং অর্কিড আছে। রেল লাইনের পাশে কত সুন্দর জংলি ফুল ফুটে আছে। ঘুম স্টেশনের সামনে দেখা যাচ্ছে একটি রেলের ইঞ্জিন পরিষ্কার করছে। এটি ঘুম স্টেশন। ঘুম রেলওয়ে স্টেশনটি সমুদ্রপৃষ্ঠ থেকে ৭,০৪৭ ফুট উচ্চতায় অবস্থিত। এটি ঘুম মিউজিয়াম। 1879 থেকে 1881 সালের মধ্যে ব্রিটিশ শাসন আমলে দার্জিলিং হিমালয়ান রেলওয়ে
বা টয় ট্রেন মূলত কলকাতা থেকে দার্জিলিং পর্যন্ত যাতায়াত সহজ করতে, চা শিল্পের পরিবহনে সহায়তা করতে এবং দার্জিলিং পাহাড়ের প্রশাসনিক ও বাণিজ্যিক সংযোগ সহজ করতে তৈরি করা হয়। এছাড়া সমতল থেকে পাহাড়ি এলাকায় মালামাল ও সামরিক সরঞ্জাম নিয়ে যাওয়াও এর অন্যতম মূল উদ্দেশ্য ছিল। এটি বাতাসিয়া লুপ। বাতাসিয়া লুপ হলো একটি সর্পিল রেলপথ যা ভারতের পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলার দার্জিলিং হিমালয়ান রেলওয়ের আরোহণের ঢাল কমানোর জন্য নির্মিত হয়েছে। এই রেলপথটি একটি সুড়ঙ্গের মধ্য দিয়ে এবং একটি পাহাড়ের চূড়ার উপর দিয়ে চলাচল করে। এটি 1919 সালে চালু হয়েছিল। এখানে 50,000 বর্গফুটের একটি ফুলের বাগান রয়েছে। স্থানটি দার্জিলিং থেকে প্রায় 5 কিলোমিটার দূরে ঘুম শহরের নিচে অবস্থিত। ঘুম স্টেশন থেকে এই স্থানের দূরত্ব প্রায় 3 কিলোমিটার। এছাড়াও এখানে ভারতীয় সেনাবাহিনীর গোর্খা সৈন্যদের একটি স্মৃতিসৌধ রয়েছে, যারা 1947 সালে ভারতের স্বাধীনতার পর নিজেদের জীবন উৎসর্গ করেন। 1995 সালে এই স্মৃতিসৌধটি স্থাপন করা হয়েছিল। এটি দার্জিলিংয়ের বিখ্যাত হিলকার্ট রোডের উপর অবস্থিত। এটি বাতাসিয়া লুপ স্টেশন। সমতল ভূমি থেকে আসা বিভিন্ন পর্যটকরা চা শ্রমিকদের পোশাক পরে ছবি তুলছেন। দার্জিলিংয়ের পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল।